তো টোটালি পিসিটার কস্টিং আসতেছে 43,900 টাকা। এই হলো ব্যাপার। আর রফিক ভাই আপনার উদ্দেশ্যে যেটা বলবো, যারা নতুন আছেন, যারা এই চ্যানেলে নতুন দেখতেছেন, আমাকে অবশ্যই আমার যারা সাবস্ক্রাইবার আছেন রফিক ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ইউটিউবিং করে তারা অনেক কষ্ট করে পরিশ্রম করে কিন্তু ভিডিও বানায়, ভিডিওতে একটা লাইক দিবেন। ইউটিউব অলরেডি আমাদেরকে ইনফর্ম করে দিয়েছে যে সমস্ত ভিডিওতে লাইক কম থাকবে সেই ভিডিওগুলো আর রিকমেন্ড হিসেবে আপনাদের সামনে যাবে না। তো যারা আমাদেরকে সবসময় পাশে চান, আমাদের ভিডিও দেখতে চান, অবশ্যই চ্যানেলটা ভিডিওটা লাইক দিয়ে দিবেন এবং পারলে শেয়ার করে দিবেন। হোয়াটসঅ্যাপ গাইস, ওয়েলকাম ব্যাক, ওয়েলকাম টু আনাদার ব্র্যান্ড নিউ ভিডিও। বন্ধুরা, আজকের ভিডিওটা কি আমরা ইতিমধ্যে জেনে গেছেন টাইটেল কিংবা তামিল দেখে। হ্যাঁ ফ্রেন্ডস, আজকে আমরা একটা পিসি বিল করতে পারছি। আমার পাঠে দেখতে পাচ্ছেন মনির ভাই জন্য পিসি বিল করতে পারছি। আর পাঠে দেখছেন হাসান ভাই, হাসান ব্লগসকে। আমরা চলে আসছি বাইরের কাছে পিসি বিল করার জন্য। তো আজকে এই পিসি বিল করতে কত টাকা বাজেট আমরা নিছি আর কত টাকা আমাদের পিসিটা বিল করতেছি আজকে আপনাদেরকে, আর এই পিসি বিলের মধ্যে কী আমরা প্রোডাক্টগুলো ব্যবহার করতেছি আমরা আজকে জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তো এই সম্পর্কে এই ভিডিওতে আমাদেরকে হেল্প করবে হাসান ভাই। হাসান ভাই, কী অবস্থা, ভালো আছেন? এই তো ভালো আছি, আপনি ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। তো হাসান ভাইয়ের সাথে কথা বলবো। হাসান ভাই এগুলোর প্রাইস কোনটা কী কনফিগারেশন বলবে। হাসান ভাইকে দেখতে পাচ্ছেন, হাসান ভাই অলরেডি 93,000 সাবস্ক্রাইবার প্লাস হয়ে গেছে। তো অলরেডি আপনারা যারা হাসান ভাইকে চিনেন, আমাকে চিনেন, বা হাসান ভাই আমার সাবস্ক্রাইবার আছেন, অবশ্যই হাসান ভাইকে সাবস্ক্রাইব করবেন। আর হাসান ভাই যে সাবস্ক্রাইবার আছে আমার সাবস্ক্রাইবার চলে আসবেন, যাতে করে আপনার দুজনে একটু আগাতে পারি। আর হাসান ভাই 1 লাখ হইতে আর বেশি সময় লাগবে না। আপনারা হাসান ভাইয়ের দোয়া করবেন যে হাসান ভাই 1 লাখ হয়ে যায় আর অল্প 2-4 দিনের ভিতরে। তো কত না বাড়ি মূল ভিডিওতে যাওয়া যাক। আর মূল ভিডিও শুরু করা একটা কথা বলতে চাই, যারা আমার চ্যানেল নতুন আছেন, এখনও রফিক ব্লগস ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি প্রেস করে দিন, যাতে করে আমাদের নতুন ভিডিও আপনাদের পৌঁছে যায় সবার আগে সবসময়। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই আশা করি অনেক ভালো আছেন। বর্তমানে করোনা পরিস্থিতির কারণে আসলে আমরা কেউ ভালো নাই, তারপর ট্রাই করি সবসময় বেটার থাকার। আর সবাই সেফ থাকবেন, কারণ যেহেতু পরিস্থিতি এখন খারাপের দিকে যাচ্ছে। কথা আসলে বেশি বলার টাইম নাই। রফিক ভাই আসছে, উনি একটা পিসি বিল করবে ওনারই ফ্রেন্ডের জন্য। তো আমি চেষ্টা করবো আমার বেস্টটা দেওয়ার জন্য। উনি চাইতেছে আমার হাতেই বানিয়ে নেওয়ার জন্য, তবে আমি আসলে জানি না কতটুকু পারবো। তো আমি আপনাকে একটু দেখাই দিতে চাই এখানে কী দিয়ে পিসি বিল করতেছে। ওনার প্রসেসরটা হলো বাজেট একটু টাইট, আগে বলে নিতেছে ওনার বাজেটটা 45,000-এর মধ্যে। তো প্রসেসর হিসেবে আমি Ryzen 3 2200G যেটা, এই প্রসেসরটা দিচ্ছি ওনাকে, যেটা 4 কোরের একটা প্রসেসর, এবং এটার বেস স্পিড হলো আপনার 3.5 থেকে 3.7 GHz পর্যন্ত বুস্ট হবে যেটা। আর প্রসেসরের পাশাপাশি যে মাদারবোর্ডটা হলো গিগাবাইটের সবচেয়ে পরিচিত যেটা B450MS2H, এই মাদারবোর্ডটা। আর রফিক ভাই আপাতত M.2 নিচ্ছে হলো গিগাবাইটের NVMe M.2 যেটা 128GB। আমি এক এক করে আপনাদেরকে প্রাইসগুলো বলে দিই। প্রথমত প্রসেসরের কথা যদি বলি, তাহলে প্রসেসরের প্রাইস হচ্ছে 8,500 টাকা, 8,200 টাকা, এরকম একটু ভেরি করে আর কি। তো এই প্রসেসরটা এই দামে হলে আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে। আর এর পাশাপাশি মাদারবোর্ডের কথা যদি বলি গিগাবাইট, তাহলে এই মাদারবোর্ডটা 6,100, 200 এরকমই হবে। তো 450 গিগাবাইটের এটা কিন্তু সবচেয়ে মানে লো বাজেটের মধ্যে সবচেয়ে বেস্ট মাদারবোর্ড। এর ভিতরে আপনার M.2 স্লট আছে যেটা NVMe সাপোর্ট করবে, র্যামের স্লট আছে, HDMI আছে, DVI আছে, সব কিছুই আছে মোটামুটি। আর M.2-র কথা যদি বলি, তাহলে গিগাবাইটের আপনার 128 NVMe। আমি NVMe কথাটা কেন বারবার বলি, নর্মাল যে SSD-গুলো আছে সেগুলোর রিড রাইট স্পিড একটু কম হয়। তো গিগাবাইটের এটা মোটামুটি ফার্স্ট চয়েস আমার জন্য। আর যেহেতু স্মার্টের প্রোডাক্ট, সেহেতু ওয়ারেন্টি খুব ভালো পাবেন, আপনারা তাড়াতাড়ি পাবেন। তো চেষ্টা করবেন এইটা নেওয়ার জন্য। র্যামের কথা যদি বলি, এইখানে সেম র্যাম, সেম প্যাকেট, সেম ব্র্যান্ড, একই ইম্পোর্টারের প্রোডাক্ট, একটা 2400 বাস, একটা 3200 বাস। আপনারা চেষ্টা করবেন সবসময় 3200 বাসটা নেওয়ার জন্য, এটার স্পিড একটু বেশি পাবেন। আসলে আমার একটা ভিডিও আপনারা দেখেছেন কিনা জানি না, বোটল নেক, যদি আপনারা সামঞ্জস্য না রেখে প্রোডাক্ট কেনেন তাহলে বোটল নেক হবে, টাকা খরচ করবেন বাট পারফেক্ট আপনারা আউটপুটটা পাবেন না। তো 3200 বাসের র্যাম দিচ্ছে ওনাকে। র্যামটার প্রাইস পড়ছে আপনার 4200 টাকা, SSD-টার প্রাইস পড়ছে 3000 টাকা, আর মাদারবোর্ডটার প্রাইস 6100-200 বললাম। হার্ড ডিস্ক দিচ্ছি আমরা 2 TB, যেহেতু উনি ইউটিউবিং করবেন, স্টোর অনেক বেশি দরকার, সেহেতু হার্ড ডিস্ক দিচ্ছি 2 TB পার্পেল একটা হার্ড ডিস্ক, ওয়েস্টার্ন ডিজিটালের 5500 থেকে 600 টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। আর পাওয়ার সাপ্লাই কথা যদি বলি, তাহলে কোর্সারের 450 যেটা VS450 80+ গোল্ড, আসলে এটা 80+ সার্টিফাইড একটা পাওয়ার সাপ্লাই। আপনারা যদি নর্মাল বা কম দামি পাওয়ার সাপ্লাই নেন তাহলে আপনার ভবিষ্যতে কিন্তু পস্তাতে হবে, আগে বলে নিই। আর উনি গ্রাফিক্স কার্ড নিচ্ছে না আপাতত, তারপরেও কিন্তু একটা ভালো মানের পাওয়ার সাপ্লাই নিচ্ছে, কারণ বেস যদি ভালো না হয় আপনার বিল ভালো হবে না। তো এই পাওয়ার সাপ্লাইটা আপনারা পেয়ে যাবেন 3000 টাকা হলে। আর মনিটরের কথা যদি বলি, এটা আমরা জাতীয় মনিটর বলি যেটাকে, HP 22FW সাদা কালার একটা মনিটর। আপনার বাসার ডেকোরেশন যেরকমই হোক না কেন, টেবিলের পরিস্থিতি যাই হোক না কেন, এই মনিটরটা আপনার থাকলে সব কিছু আপনার খুব সুন্দর হয়ে যাবে। এবং আপনি যে একটা ইউটিউবার, এটা দেখলে অনেকটা বোঝা যাবে। যেহেতু এই মনিটরটা এখন সবারই পছন্দ, তো এই মনিটরটা আমরা দিচ্ছি 10,700 টাকা। আর এই মনিটরটা আজকে থেকে 11,000 টাকা হয়ে যাচ্ছে, আমি অ্যাডভান্স বলে দিলাম, প্রাইসটা বেড়েছে। আচ্ছা, এরপরে এই পিসিতে আমরা দিচ্ছিল একটা ক্যাসিং আরগাসের E1, যেটা আপনার
ভালো মানের একটা ক্যাচিং, নর্মালি একটু কম বাজেটের মধ্যে 3200 টাকার মধ্যে যে ক্যাচিংটা আমরা ভাইয়ের কাছে 3100 টাকা রাখতেছি। এখানে কিন্তু একটা 8GB স্ট্রিক আছে, আপনারা দেখতে পাচ্ছেন। সিম্পলের মধ্যে গর্জিয়াস একটা ক্যাচিং, এবং উপরে এয়ার ফিল্টার থেকে শুরু করে ফ্রন্ট প্যানেলের সব কিছু আপনার উপরের দিকে আছে। আপনার ক্যাচিংটা অনেক সময় আমাদের পায়ের কাছে থাকে, সেহেতু সামনে যদি থাকে এই জিনিসগুলো প্রবলেম হয়, তাই আমরা এইটাই চয়েস করেছি। সাইডে একটা টেম্পার্ড গ্লাস না, ঠিক এটা টেম্পার্ড গ্লাসের মতোই, যেটা আপনার একটা চাচের হয় এবং ভালো। এটা দিয়ে আপনারা লাইটিংগুলো ভিতরে যদি থাকে দেখতে পারবেন। তো এই হলো অবস্থা। আর এর পাশাপাশি কিবোর্ড মাউসের কথা যদি বলি, লজিটেকের মাউস দিচ্ছি B100, যেটা 3 বছর ওয়ারেন্টির একটা মাউস। এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র 300 টাকা। আর কিবোর্ড ভাইয়ার আছে, এই জন্য কিবোর্ড নিচ্ছে না। তো টোটালি পিসিটার কস্টিং আসতেছে 43,900 টাকা, অলমোস্ট 44,000 টাকা। তার মানে 45,000-এর মধ্যে আপনারা এর থেকে ভালো বিল্ডার হবে না। তবে যাদের বাজেট একটু বাড়াতে পারবেন, 1,000 টাকা বাড়ালে আপনারা এই প্রসেসরটা চেঞ্জ করে 3200G নিতে পারবেন। তার মানে হলো আপনারা 3200G নিলে হয়তো এটা থেকে একটু বেটার পারফরমেন্স পাবেন। তো এই হলো ব্যাপার। আর রফিক ভাই, আপনার উদ্দেশ্যে যেটা বলবো, যারা নতুন আছেন, যারা এই চ্যানেলে নতুন দেখতেছেন আমাকে, অবশ্যই আমার যারা সাবস্ক্রাইবার আছেন রফিক ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ইউটিউবিং করে তারা অনেক কষ্ট করে পরিশ্রম করে কিন্তু ভিডিও বানায়, ভিডিওতে একটা লাইক দিবেন। ইউটিউব অলরেডি আমাদেরকে ইনফর্ম করে দিয়েছে যে সমস্ত ভিডিওতে লাইক কম থাকবে সেই ভিডিওগুলো আর রিকমেন্ড হিসেবে আপনাদের সামনে যাবে না। তো যারা আমাদেরকে সবসময় পাশে চান, আমাদের ভিডিও দেখতে চান, অবশ্যই ভিডিওটা লাইক দিয়ে দিবেন এবং পারলে শেয়ার করে দিবেন।
থ্যাংক ইউ সো মাচ গাইস সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। বন্ধুরা আমরা অলরেডি বাসা চলে আসতেছি পিসি বিল করে নিয়ে। পিসি বিল করে বাসা নিয়ে আসতেছি কারণ হয়েছে তাদের শপে যে অবস্থা প্রচুর ভিড় হয়ে গেছে। তো ভাবলাম ওই জায়গায় আর লাস্ট ফিনিশিং দেওয়া হলো না, চলে আসলাম বাসায় হাঁটতে হাঁটতে। এখন বাসায় যাচ্ছি, অবশ্যই কষ্ট হবে। তো ভিডিওটি সবাই দেখছেন, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আর যারা এই বাজেটের মধ্যে যেমন 45,000 টাকার মাধ্যমে 45K-র মাধ্যমে যারা পিসি বিল করতে যাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি খুবই হেল্পফুল হবে। ভিডিও এখন শেষ করতে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা আমার চ্যানেল নতুন আছেন এখন রফিক ব্লগস সাবস্ক্রাইব করুন, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি প্রেস করুন, যাতে করে আমার যে সকল নতুন ভিডিও আপনাদের পৌঁছতে সবার আগে সবসময়।